আসসালামু আলাইকুম, কিতা খবর? সারা আসনি বালা, আশা করা যায় সারা আসো বালা। আর আমি বর্তমান আজব ধরনের একটা বস্তু আপনার লগে শেয়ার করি। আর তো বস্তুটা হইল গিয়া, আগে দেখতাম শস্য মানছে খাম কটা রাস্তার খান্দাত কাম করিয়া 1 মাসে 1.5 মাসে গিয়ে আপনার পাইপলাইনের কাম ক্লিয়ার করতে হয়। আজকে আমি আজব ধরনের একটা গাড়ি দেখলাম। এই গাড়িটায় শস্য মানছের কাম একদিনে করিয়া দেখাইতে পারে। তো গাড়িটা দেখি আমার বিরাট ভালো লাগলো, আর আমি ভাবলাম আপনার লগে শেয়ার করি। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবা, শেয়ার করবা এন্ড সাবস্ক্রাইব করবা। তো চলো। যাব পারিব।